কবে যে যাব, আমার দেরি সহ্য হচ্ছে না, কিন্তু শুধুমাত্র এই রমজানের কারণে অপেক্ষা করতে হচ্ছে। খেয়াল করে দেখছেন ওই পুলিশ ভাইয়ের বাচ্চাটা, ও গরমে অতিষ্ঠ হয়ে মানে ট্যাঙ্কের সাথে লেগে যাচ্ছে, এমন একটা অবস্থা। ভালো লাগা থাকার কথা, নিজের দেশপ্রেমটা ফুটে আসার কথা, কিন্তু সেই জিনিসটা কিন্তু রানারের বাইকগুলোতে আমি এখন পর্যন্ত দেখি না। অনলি 18 ভাই, কিসের 1,18,000? কি বলেন এটা? শুধুমাত্র 18,000 টাকায় আমি গাড়িটা বিক্রি করতে পেরে আমি অনেকটা স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারছি যে না, অন্তত বিক্রি হয়েছে গাড়িটা আমার। আজকে কয়েকদিন ধরে এত গরম পড়তেছে, মানে বাইরে যাব ভাবতেই তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। এবং মোটামুটি যেটা আবহাওয়া বার্তা থেকে শুনতে পেলাম, এরকম গরম নাকি আরও 1 থেকে 1.5 সপ্তাহ থাকবে। সো এবারের ঈদটা প্রচণ্ড গরমে হবে। প্রতিদিনই বৃষ্টির আশায় ওয়েদারটা চেক করি, কিন্তু বৃষ্টি আসার কোনো সম্ভাবনাই দেখি না। আগামী বৃহস্পতিবার, মানে এই সপ্তাহে না, এই সপ্তাহের পরের সপ্তাহে বৃহস্পতিবার 40% সম্ভাবনা আছে বৃষ্টি হওয়ার। এই যে ইন্টারনেটের কারণে অনেক কিছু আমরা আগে থেকে কিছুটা হলেও জানতে পারি। আর এদিকে আপনারা বেশ কয়েকটা ব্লগে খেয়াল করেছেন যে আমি ঠিকমতো মশাই টশারি ঘর টর গুছানো মোছানো ইত্যাদি আসলে হয়ে ওঠে না। এত ব্যস্ততার মাঝখানে এই কাজগুলো না হয়ে ওঠে না। এই কাজগুলো আপনাদের ভাবিই করে। আর যতদিন পর্যন্ত না আমি গাজীপুর জয়দেবপুরের বাসায় যাচ্ছি, ততদিন পর্যন্ত আমার আসলে এই ধরনের সিচুয়েশনগুলো আপনাদের দেখতে হবে। তবে হ্যাঁ, গাজীপুর জয়দেবপুর গেলে মানে ব্লগিংগুলো অসাধারণ লাগবে। কবে যে যাব, আমার দেরি সহ্য হচ্ছে না, কিন্তু শুধুমাত্র এই রমজানের কারণেই অপেক্ষা করতে হচ্ছে। অনেকেই ভাবছেন তরু ভাই অ্যাপ্রিলিয়া পেয়ে কি সিভিআরকে ভুলে গেল কি না। আসলে সিভিআরকে ভুলি নাই। এই যে আমার সিভিআর, ধুলায় একেবারে অবস্থা খারাপ, নিজের নামটা লিখে দিলাম। আসলে এই বাইকটা নিব এখন। বাইকটা হচ্ছে অ্যাপ্রিলিয়া, এবং এই বাইকটা ইউনিক একটা বাইক, আনকমন একটা বাইক। সো এই বাইকটা নেওয়ার আগে আসলে আমাকে বাইকটা ভালো করে চালিয়ে বুঝে নিতে হচ্ছে যে বাইকটা নিলে আমার কতটুকু ভালো হবে, কতটুকু প্রয়োজন আছে। আর এছাড়া এই বাইকটার একটা তো রিভিউ এখনও দেওয়া বাকি আছে। সো আর 2-1 দিন সময় লাগতেই পারে। আশা করছি আগামীকালকের মধ্যে আপনাদেরকে এই বাইকটা একটা ফুল রিভিউ শেয়ার করে দেব। তাহলে আপনারা বুঝতে পারবেন এই বাইকটা 1,25,000 টাকা দিয়ে কেনাটা কতটুকু ওয়াইজ হবে। আর মোটামুটি আমি আসলে এখনও কনফিউজ কিছু ব্যাপার নিয়ে আজকেই চেয়েছিলাম যে রিভিউটা দিতে, পরে চিন্তা করলাম যে না, আজকে আর একটু ফাইনালি চালাই। অলরেডি এই বাইকটা আমার কাছে প্রায় 1 সপ্তাহ, এবং 1 সপ্তাহতে বাইকটি বেশ ভালোই চালালাম। যদিও বাইকটা দিয়ে কোনো লং ট্যুর দেওয়া হয়নি, একটা লং ট্যুর দিতে পারলে ভালো হতো, তাহলে সবচেয়ে বেটার কিছু ব্যাপার বোঝা যেত। বাইকটা যত কিলোমিটার বাড়ছে ততই ফ্রি হচ্ছে। আশা করা যায় যে 2-3 হাজার কিলোমিটার পর থেকে এই বাইকটা থেকে জোস একটা পারফরমেন্স পাওয়া যাবে। এবং এফআই হওয়ার কারণে বাইকটার যে ইঞ্জিনের সাউন্ড অসাধারণ। অনেকেই চিন্তা করতেছেন যে তরু ভাই এই বাইকটা নিয়ে এত কথা বলতেছে। আসলে ভাই দেখেন, এই মুহূর্তে আমার বর্তমান যে অর্থনৈতিক অবস্থা, আমার একটা বাইক প্রয়োজন ছিল যে আমি একটা বাইক কিনবো আমার রেগুলার কিছু পারপাস সার্ভ করার জন্য। কারণ আমার হোন্ডা সিভিআরটা, এটার মেনটেন্যান্স কস্ট অনেক হাই। সো এটা শুধু আজেরেই যদি বেশি চালাই, সেক্ষেত্রে তো আমার অর্থনৈতিক ক্ষতিটাও হবে, তাই না? সেই অর্থনৈতিক ব্যয়টাকে একটু কমানোর জন্য মোটামুটি ঢাকা টুকটাক রাইডে যাওয়ার জন্য আমি একটা বাইক খুঁজছিলাম। তো চিন্তা করছিলাম যে আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো। সেকেন্ড হ্যান্ডে বাইকের মধ্যে আমার সবচেয়ে পছন্দের তালিকায় ছিল ইয়ামাহা FZS ভার্সন 2, ইয়ামাহা FZS ভার্সন 3, ইভেন কি সবচেয়ে বেশি ভালো লাগার একটা বাইক ইয়ামাহা ফেজার। কিন্তু এই বাইকগুলো সেকেন্ড হ্যান্ড মার্কেটে খুঁজতে গিয়ে দেখলাম বাইকগুলোর দাম না হইল ভাই 1,80,000 টাকা নিম্নে লাগবে। এখন বাইকের কন্ডিশন তো অবশ্যই অনেক পুরাতন হবে, আর যদি একটু ফ্রেশ কন্ডিশন খুঁজতে চাই তাহলে 2 লাখ টাকার মতো লাগবে। তো এখন আমার কাছে আছেই বাজেট 1.5 লাখ টাকা। আমি চিন্তা করছিলাম যে 1.5 লাখ টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো। এখন 1.5 লাখ টাকার মধ্যে এই প্রিমিয়াম বাইকগুলোর যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো আছে সেগুলো নেওয়ার মতো কন্ডিশন না। মানে কিনেই দেখা গেছে যে আমার 40-50 হাজার টাকার কাজ করাতে হবে।
তো যখন ভাবছিলাম কি করব তখন আমাকে ইশতিয়াক এই বাইকটার সন্ধানটা দেয় যে ভাই এই বাইকটা একটু চালায় দেখেন, আমার এই মিলেনিয়াম মোটরস থেকে কিনলে আমি 1,25,000 টাকা বাইকটা দিতে পারবো। তা আমি এটা শোনার পর আমার একটু কৌতূহল জাগলো, আছে ঠিক আছে 1,25,000 টাকা দিয়ে 150 সিসি বাইক, না জানি ব্রেক কেমন হবে, না জানি ইঞ্জিন পারফরমেন্স কেমন হবে। তো যখন ও বললো বাইকটা ভাই, তখন আমার একটু আসলে একটা আগ্রহ কাজ করেছে। দেন আমি এই যে বাইকটা আজকে কয়েকদিন চালালাম, তো আমার কাছে মনে হয়েছে যে 1,25,000 টাকা দিয়ে বাইকটা কিনে আর 15-20,000 টাকা দিয়ে নাম্বার করে এই বাইকটা আমার বাজেটের মধ্যে হয়ে যাচ্ছে। আমি দেখলাম, যা দেখছি সিটিতে রাইড করে এটা হাইওয়েতে নিয়ে গেল আমাকে প্যারা দিবে না, যথেষ্ট ভালো একটা পারফরমেন্স পাবো। আর মাইলেজ নিয়ে আমি খুশি। এই সিটির মধ্যে, জ্যামের মধ্যে এবং ব্রেকিং পিরিয়ডে ও 38 to 39, মাঝে মধ্যে 40 এমন মাইলেজ দিচ্ছে। সো এমন একটা বাইক যেটার দাম কম এবং সেটা মোটামুটি 1,25,000 টাকার মধ্যে যতগুলো বাইক আছে সব কিন্তু 125 সিসি বা 110 সিসি। 1,25,000 টাকা দিয়ে 125 সিসি বাইক না কিনে আমি 150 সিসি সেগমেন্টে রইলাম। কারণ কি, একটা দিন শেষে একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন একটা 125 সিসি বাইক নিয়ে কোথাও ট্যুরে যাবেন, গ্রুপ রাইডে যাবেন, যখন গ্রুপের অন্যান্য সবার 150 সিসি বাইক থাকবে বা এর বেশি সিসি বাইক থাকবে, তখন কিন্তু তাদের সাথে আপনার কন্টিনিউ করাটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কারণ ছোটো সিসির বাইকগুলোতে কিন্তু ব্রেকিংও কম। তো এই বাইকটার ব্রেকিং হয়তো বা ইয়ামা অ্যাবজারেসের মতো না বা জিক্সারের মতো না, কিন্তু নর্মালি যে হাং এবং আরটিআর সিঙ্গেল ডিস্ক এদের যেমন ব্রেকিং, এটারও ঠিক তেমনই ব্রেকিং আমি দেখছি। তা আমার মনে হলো যে বাইকটা চলে। তো এখন পর্যন্ত আমি শিওর না আমি আদৌ এই বাইকটা নিব কিনা, কিন্তু একটা তো সম্ভাবনা আছে নেওয়ার। সেই সম্ভাবনার জায়গার কথা যদি চিন্তা করি তাহলে এই বাইকটা অনেক এগিয়ে আছে। ওর গরমে খারাপ লাগতেছে। থাক ভাইয়া, ভাই আসলে যে গরম পড়েছে, এই গরমের মধ্যে মানুষের মাথা অটোমেটিক্যালি গরম হয়ে যায়। কেউ একটু স্যাক্রিফাইস করতে চায় না। খেয়াল করে দেখছেন ওই পুলিশ ভাইয়ের বাচ্চাটা, ও গরমে অতিষ্ঠ হয়ে মানে ট্যাঙ্কের সাথে লেগে যাচ্ছে, এমন একটা অবস্থা। যাই হোক, আমরা গরমে নিজেদেরকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করি, সংযত রাখার চেষ্টা করি। সবাই তো রোজা রাখছে, তাই না? সবাই একটু স্যাক্রিফাইস যদি করি তাহলে আমার মনে হয় না অহেতুক যে গন্ডগোলগুলো হয় সেটা আর হবে। এই বাইকটা চালাতে গিয়ে একটা বিষয় আমি খেয়াল করলাম, দাঁড়ান আপনাদেরকে ক্যামেরায় এসে শেয়ার করি। এই বাইকটা হচ্ছে অ্যাপ্রিলিয়া FX150, আর এই বাইকটা বাংলাদেশে বাজারজাত করছে রানার অটোমোবাইলস। এই বাইকটা নেওয়ার পর থেকে আমি একটা জিনিস খেয়াল করলাম, একটা শ্রেণীর মানুষ তারা খুবই বিরক্ত হচ্ছে আমার উপর, এবং তারা কমেন্টে নানা ধরনের কথাই লিখছে, বলছে যে ভাই এই বাইকগুলো বেশি দিন টিকে না, এই বাইকটার এই অবস্থা। তা আমি খেয়াল করে দেখলাম, কয়েকজনকে সাথে কথা বলেও দেখলাম যে তারা আসলে অ্যাপ্রিলিয়া ইউজার না, তারা আসলে রানার ইউজাররা অ্যাপ্রিলিয়াকে কিনতে নিষেধ করছে। কেন নিষেধ করছে? অনেক ঘাটাঘাটি করে একটা জিনিস বুঝতে পারলাম যে আমাদের দেশে যারা রানার বাইক ইউজ করে তাদের না রানার বাইকের প্রতি ওই আস্থাটা নাই। অথচ রানার ব্র্যান্ডটা কিন্তু আমাদের বাংলাদেশের ব্র্যান্ড। সো জন্ম থেকেই বাংলাদেশি এমন একটা স্লোগান নিয়ে কিন্তু তারা বাংলাদেশে বাইক সেল করছে। বাংলাদেশি বাইকের প্রতি মানুষের একটা প্রবল ভালোবাসা থাকার কথা, একটা ভালো লাগা থাকার কথা, নিজের দেশপ্রেমটা ফুটে আসার কথা, কিন্তু সেই জিনিসটা কিন্তু রানারের বাইকগুলোতে আমি এখন পর্যন্ত দেখি নাই। তো আমি নিজেও রানার বাইক ইউজ করার কখনো উৎসাহ পাই নাই, কারণ আমি রানার বাইকার ইউজারদের যে রিভিউগুলো পেয়েছি সেটা আসলে মানে কি বলবো, যারা আপনার রানার বাইক ইউজ করেন দেখেন আপনাদের সাথে মিলে কিনা। তো আমার এখানে সুমন আছে। সুমন ভাই, পেরিয়ে আসো তো।
দিন ধরে আমরা একসাথে কাজ করছি। তো সুমন একটা রানার রয়্যাল প্লাস বাইক ব্যবহার করতো, যেটা 110 সিসি। আচ্ছা সুমন, তুমি তোমার এই রানার বাইকের ব্যবহার করে একটু বলো তো। বিষয়টা হচ্ছে যখন আসলে আমি রানার রয়্যাল প্লাস এই 110 সিসির গাড়িটা নেই, তখন আসলে মূলত আমার কাছে টাকা ছিল না। তো টাকা না থাকার কারণে আমি চিন্তা করতেছিলাম বাইকটা আমার খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমার কাছে টাকা না থাকার কারণে ওই মুহূর্তে দেখলাম রানার কোম্পানি আসলে আমাকে একটা সুযোগ দেয়, আমাকে না ওভারঅল বাংলাদেশকে একটা কিস্তির মাধ্যমে সুযোগ দেয়। তো সেই ক্ষেত্রে আমি 10,000 টাকার ডাউন পেমেন্ট দিয়ে ওই গাড়িটা 2 বছরের কিস্তিতে গাড়িটা নেই। প্রতি মাসে আমি কিস্তি শোধ করার শেষে অবশেষে গিয়ে দাঁড়ালো আমার গাড়িটার দাম 1,35,000 টাকা। তো কিস্তি শোধ করার পর আমি ভালোই চলছিলাম, কিন্তু গাড়িটা যখন আমি নতুন নেই, আমি আসলে গাড়ি সম্পর্কে অতটা ভালো ধারণা ছিল না তখন। তো গাড়িটা নেওয়ার পর 3 মাস থেকে 4 মাস ভাই গাড়িটা ভালোই চলছিল, কারণ নতুন গাড়ি এটা স্বাভাবিক চলবে। কিন্তু তারপর দেখলাম যে গাড়িটা আসলে পুরোপুরি লক্কর হয়ে গেছিলো। ওভারঅল 2 বছর চালানোর পরে এই গাড়িটা আমার কিনাটা মানে বিক্রি করবো, এটা একটা চ্যালেঞ্জ হয়ে গেছিলো। আমি 1,35,000 টাকা দিয়ে আমি গাড়িটা ক্রয় করলাম, কিন্তু সেইখানে বিক্রি করার ক্ষেত্রে গিয়ে আমি কাস্টমার খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে পরে ভাই 18,000 টাকা দিয়ে আমি গাড়িটা বিক্রি করতে সক্ষম হই। 1,18,000? অনলি 18 ভাই, কিসের 1,18,000? কি বলেন এটা? শুধুমাত্র 18,000 টাকায় আমি গাড়িটা বিক্রি করতে পেরে আমি অনেকটা স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারছি যে না, অন্তত বিক্রি হয়েছে গাড়িটা আমার। তো এরকমই সুমনের মতো আরও যারা ইউজার আছে সবার অভিজ্ঞতার কথাগুলো না প্রায় একই রকম, যার ফলে এই অ্যাপ্রিলিয়া বাইকটার উপর সেই ইফেক্টটা পড়েছে। মানুষ কেন জানি রানারকে আস্থা করতে পারছে না, অথচ রানারের যে এই যে কিস্তিতে বাইক দেওয়ার যে বিষয়টা, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা বাইক পাচ্ছে, এটা অনেক ভালো একটা ব্যাপার। তখন আমি যখন শুনি রানার প্রতি আমার একটা শ্রদ্ধা চলে আসছে যে না, অনেকের বাইক প্রয়োজন, সেই জায়গাটায় রানার এটা একটা ভালো কাজ করেছে। কিন্তু সেই বাইকগুলা কিস্তি পরিশোধ করা এবং সেই সাথে বাইকের মানে অবস্থা খারাপ হয়ে যাওয়া, এটা আসলে মানুষের জন্য একটা কষ্টকর একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এটা আসলে রানার সেল করছে, কিন্তু এটা মূলত অ্যাপ্রিলিয়া ব্র্যান্ড। আর এই বাইকটা যখন বাংলাদেশে প্রথম লঞ্চ করে তখন এই বাইকটার দাম ছিল 2,25,000 টাকা। পরবর্তীতে এই বাইকটার দাম গিয়ে দাঁড়ায় 1,60,000 টাকা। দেন এখন ঈদ অফারের মাধ্যমে এই বাইকটার দাম করা হয় 1,25,000 টাকা। আর প্লাটিনাম মোটরস আমাদের ইস্তিয়াকের শোরুমে এই বাইকটা মাত্র 1,25,000 টাকা। তো আমি আসলে ওইভাবেই চিন্তা করছি যে আমি একটা বাইক কিনবো, সেই বাইকটা আমার বাজেটের হাতে নাগালে। তো এখন চালিয়ে তো ভালোই লাগতেছে, কিন্তু এই যে আপনাদের অনেকের মন্তব্য, অনেকের কমেন্ট শুনে আমিও একটু কনফিউজ হয়ে যাচ্ছি আসলে আমি কি এই বাইকটা কিনবো কিনা। আসলে সবার মন্তব্য তো নেওয়া হয় না। আপনারা যারা রানারের বাইক ব্যবহার করেন তারা আপনারা একটু জানান যে কী কারণে আপনারা রানারের উপর এত বিরক্ত। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগ থেকে বিদায় নিচ্ছি, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।